আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো একটি জনি ফ্যান ঠিক করে। জনি ফ্যানটি ঘোরে না, তো আমরা লাগিয়ে নিচ্ছি কারেন্টে। সিরিজের বাতি অর্ধেক জ্বলতেছে, তো আমরা খুলে দেখতেছি কি সমস্যা। তারটা খুলে এখন দেখব কয়েলের ভিতরে আমাদের নাটটি খোলা শেষ। এখন দেখব কয়েলটির কি সমস্যা। আমরা ক্যাপাসিটরটি খুলে নিচ্ছি। এখন আমরা কয়েলটি দেখব কি সমস্যা কয়েলটির। আমরা কয়েলটি টেবিলের ফে একটা কাগজ দিছে, কাগজের ফে রাখবো, না হলে কয়েল গসা খায়া বাদ হয়ে যাবে কয়েল। আমরা কয়েলটি ক্লিয়ার করে নিচ্ছি আগে। কয়েলটি ক্লিয়ার করা শেষ। এখন আমরা মাপ দিয়ে দেখব কয়েলটি। সর্বপ্রথম ক্যাপাসিটরের তার দুইটা কাটটা নিতে হইব, তারপরে তার দুইটা বাইর করে নিতে হবে। এই দুইটা তার আর এই দুইটা তার, মোট 4টা তার এই সিরিজের কট দিয়ে টেস্ট করে নিতে হবে। সিরিজের কট লাগাইলাম কারেন্টে, এখন বাতি জ্বলে সিরিজের লাইনে। আমরা দেখব আমাদের কয়েলের 4টা তার কি ঠিকঠাক মতন আছে কিনা। এই দোনোটা একই তার, কালো দোনোটা গ্রাউন্ড আমরা আগে একসাথে করে নিচ্ছি। আমরা আগে এটা লাইন আছে, এটা লাইন আছে, এটা লাইন আছে, এটাও আছে। এটা তো আছে। তো আমরা ক্যাপাসিটরটি টেস্ট করে নিচ্ছি আগে। ক্যাপাসিটরটারে সিরিজের তার দিয়ে ভোল্টেজ দিয়ে দেখব। না, সিরিজের বাতিও জ্বলে না, ক্যাপাসিটরটাও ভালো না। তো আমরা তারপরও ক্যাপাসিটরটাকে শর্ট দিয়ে দেখব। না, ক্যাপাসিটর বাদ। 1.5 ক্যাপাসিটর জালি ফ্যানের আমরা একটা নতুন ক্যাপাসিটর লাগিয়ে নিচ্ছি। একটা ক্যাপাসিটর দেন।
1.5 একটা ক্যাপাসিটার লাগিয়ে নিচ্ছি। তো লাগানোর আগে আমাদের নতুন ক্যাপাসিটার দিয়ে চেক করে নিচ্ছি। ঠিক আছে, আমাদের নতুন ক্যাপাসিটারটি ঠিক আছে। আমরা এই দুইটা ক্যাপাসিটারের তারের এই দুইটা ক্যাপাসিটার লাগিয়ে নিচ্ছি আগে। লাগান শেষ। আমরা এখন কয়েলটা জরির ভিতরে জরি ফ্যানের বুশের লয়ে লাগিয়ে দেখছি আমাদের কয়েলটা কি চলছে কিনা। যেহেতু আমাদের কয়েলটাও ঠিক আছে, আমরা বুশের সাথে কয়েলটার সংযোগ হইলে ফ্যানটা কাঁপবে। যদি ভালো থাকে ক্যাপাসিটারও ঠিক আছে। দেখছেন তো এরা কাঁপছে ফ্যানটা। তো আমাদের সমস্যা ছিল শুধু ক্যাপাসিটারটি। সামনে মাইকুটা দাঁড়িয়ে দেখবি তো গো বৃষ্টি ভিজে না জানে ইউনিট নাই লোকে আমরা উপরের মোটরের ইয়াটা ফিটিং করে নিচ্ছি। আমরা এটা নারিকেল তেল দিয়ে নিচ্ছি, নাইলে জাম হয়ে যাবে। ভালো করে টাইট দিয়ে নেবেন। মোটরের নাটটি একটু বেশি করে টাইট দিয়ে নেবেন, নাইলে হালকা কয়েল গজলে কয়েলটি হিট হয়ে যাবে বেশি।
এতে কয়েল ফিরিয়ে দেব। আমরা ক্যাপাসিটারটি মোটরের বডির সাথে লাগিয়ে নিচ্ছি নাট দিয়ে। তো এখন আমরা কারেন্টের লাইন দিয়ে দেখছি ফ্যানটি কি চলেনি। সর্বপ্রথম আমরা সিরিজ লাইনে দিয়ে দেখব। ফ্যানটা ঘুরতেছে, তাহলে আমাদের সমস্যা ছিল শুধু ক্যাপাসিটারে। ঠিক আছে, আমাদের কাজ হয়ে গেছে, এখন ফিটিং করে ফেলবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা দুইটা জোড়াতে একটু কষ্টিপ মেরে নিচ্ছি। আমরা কারেন্টটা লাগিয়ে নিচ্ছি আবার। দেখছেন তো ফ্যানটি ঘুরছে।